আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল দেশি রান্নাঘর। আজকে তৈরি করে দেখাবো কিভাবে চুলায় কম সময়ে পারফেক্ট মিষ্টি দই তৈরি করতে হয়। শুরুর দিকে এই রেসিপিটা বানাতে গিয়ে যেই সমস্যাটা বেশি ফেস করতে হয়েছে তা হলো দই থেকে ছানা কেটে যাওয়া এবং দই না জমে দুধের অবস্থানেই থেকে যাওয়া। নিজের আবিষ্কার করা দুটি ম্যাজিক টিপস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে মিষ্টি দই জমতে বাধ্য। আর সেই সাথে থাকছে আরও কিছু ট্রিক্স, যেটা ফলো করলে কম সময়ে খুব সহজেই আপনি পারফেক্ট মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। তাই পারফেক্ট মিষ্টি দই বানাতে চাইলে ভিডিও না টেনে দেখতে থাকুন যতক্ষণ পর্যন্ত না দই না জমছে। চলে আসছি মূল রেসিপিতে। মিষ্টি দইয়ের কালার নিয়ে আসার জন্য প্রথমেই আমি ক্যারামেল তৈরি করব, আর সেই জন্য নিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। সেই সাথে অ্যাড করব খুবই সামান্য পরিমাণ পানি এবং অনবরত এটাকে খুব অল্প আঁচে জাল করতে হবে। চুলার আঁচ লো ফ্লেমে রাখতে হবে। জাল বেশি হয়ে গেলে ক্যারামেলের কালারটা খুব ডার্ক হয়ে যাবে, আর সেই ক্ষেত্রে দইয়ের খুব সুন্দর একটা রং আসবে, কিন্তু খুব বাজে একটা স্মেল আসবে, আর দইটা খেতে ভালো লাগবে না। খুব হালকা একটা সোনালি কালার আসবে, তখন চুলার জালটাকে আমি বন্ধ করে দেব, তা না হলে এই হিটে ক্যারামেলটা পুরো কালো হয়ে যাবে। এই অবস্থায় আমি অ্যাড করছি 1 লিটার পরিমাণ দুধ। আমি এখানে ব্যবহার করেছি ফুল ক্রিম 1 লিটার গরুর দুধ। এই অবস্থায় চুলা জ্বালিয়ে এটাকে ক্রমাগত নেড়ে দুধ এবং ক্যারামেল খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে যোগ করছি চিনি। চিনি কতটুকু লাগবে এটা ডিপেন্ড করবে আপনার টেস্টের ওপরে। আমি আমার স্বাদ মতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। প্রতি কাপ দুধের জন্য আমি 2 টেবিল চামচ করে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এতে করে দুধটাকে জাল দিয়ে খুব বেশি সময় ধরে ঘন করার প্রয়োজন পড়বে না। গুঁড়ো দুধেই দুধটা ঘন হয়ে যাবে। আমি এখানে ঘড়ি ধরে 15 মিনিট জাল করেছি। তারপরেই এই দুধটা রেডি হয়ে গেছে দই তৈরি করার জন্য। এখন চুলা বন্ধ করে দুধ রেখে দিব এর তাপমাত্রা কুসুম গরম অবস্থায় না আসা পর্যন্ত। সেই ফাঁকে চলুন দইয়ের বীজটাকে রেডি করে নিই। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ টক দই। টক দই যখন বাইরে বের করে রাখা হয় তখন এর থেকে পানিটা নিজে থেকে বের হয়ে আসে, এবং সেটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে দইয়ে পানির ভাবটা বেশি থেকে যাবে। ভিডিওর শুরুর দিকে বলেছিলাম দুটো ম্যাজিক টিপসের কথা। প্রথম টিপস হলো দইয়ের তাপমাত্রা উষ্ণ তাপমাত্রায় থাকতে হবে। কোনোভাবেই ঠান্ডা দই অ্যাড করা যাবে না, তাহলে দই জমবে না। আমি যেহেতু দই ফ্রিজ থেকে বের করে রেখেছি, আর শীতপ্রধান দেশে রুম টেম্পারেচারে দইটা ঠান্ডায় রয়ে গেছে, তাই চুলায় হালকা গরম করে নিচ্ছি। এই কাজটা মাইক্রোওয়েভেও করে নিতে পারবেন, তবে খেয়াল রাখবেন দই থেকে যেন কোনোভাবেই ছানা কেটে না যায়। চুলায় বাটিটা হালকা গরম হলে বাটির গরমেই দইটাও হালকা গরম হয়ে আসবে, অর্থাৎ উষ্ণ গরম হবে। আপনার আঙ্গুলে হালকা উষ্ণ অনুভব হবে, তাহলেই দই বীজ রেডি হয়ে যাবে পারফেক্ট দইয়ের জন্য। উষ্ণ দই বীজের এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে পারফেক্ট দই তৈরি করার জন্য। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমি চুলার ওপরে একটা হিটপ্রুফ বাটি রেখে শুধু বাটিটাকে গরম করে নিয়েছি, আর বারবারই হাত দিয়ে এর তাপমাত্রা চেক করে দেখেছি, এবং বাটির গরমেই দইটা উষ্ণ গরম হয়ে গিয়েছে, আর দই থেকে কোনো ছানাও কেটে যায়নি। আর দ্বিতীয় টিপস হলো দুধের তাপমাত্রা। দই বীজ এবং দুধের তাপমাত্রা যখন সঠিক থাকবে তখন দই জমতে বাধ্য। দুধ ঠান্ডা হলে দই জমবে না, আবার খুব বেশি গরমও থাকা যাবে না। আমি যেভাবে চেক করি, একটা আঙ্গুল ডুবিয়ে ঘড়ি ধরে 20 সেকেন্ড পর্যন্ত কাউন্ট করি, আর সেই পর্যন্ত উষ্ণ গরম অবস্থায় একটা আঙ্গুলকে আমি ডুবিয়ে রাখতে পেরেছি। এরপরে বেশি গরম অনুভব হচ্ছিল। এই অবস্থায় দুধ এবং দইটাকে খুব দ্রুত মেশাতে হবে। খেয়াল রাখতে হবে এই দুটো উপকরণ যেন কোনোভাবেই ঠান্ডা না হয়ে যায়। যদি কোনোভাবে ঠান্ডা হয়ে যায় তাহলে দুধ এবং দই মেশানোর আগে দুটো উপকরণই পুনরায় আবার উষ্ণ গরম করে নিতে হবে।
দুধ এবং দই বীজ মেশানোর পরে মিশ্রণটা থকথকে ঘন হয়ে আসবে। এটা লিকুইড দুধের মতো তরল থাকবে না। আর এমনটা হলেই বুঝবেন যে আপনার দইটা একদমই পারফেক্ট হবে। তাই অবশ্যই দুধ এবং দই বীজের তাপমাত্রা ভিডিওর টিপস অনুযায়ী পারফেক্টভাবে তৈরি করে নেবেন, তাহলেই পারফেক্ট দই তৈরি করা সম্ভব। এখন মিশ্রণটাকে দুটো আলাদা আলাদা পাত্রে ঢেলে নিচ্ছি। প্রত্যেকটা স্টেপই খুবই দ্রুত করবেন। খেয়াল রাখবেন মিশ্রণটা যেন কোনোভাবেই ঠান্ডা না হয়ে যায়। হালকা কুসুম যেই টেম্পারেচার সেটা যেন ঠিক থাকে। আমি এই হাঁড়িটাকে আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। চুলা জ্বালিয়ে 10 মিনিটের মতো গরম করে নিয়েছি। আর এই গরম হাঁড়িতে আমি একটা স্ট্যান্ড বসিয়েছি। এখন এর ওপরে আমি এই দইয়ের পাত্রটাকে বসিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো টাওয়েল ব্যবহার করিনি, কেননা যতবারই আমি টাওয়েল ব্যবহার করেছি চুলার হিটে টাওয়েল পুড়ে যায়। একটা প্লেট দিয়ে দইয়ের পাত্রটাকে ঢেকে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটাকেও ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে এর হিটটা এর ভেতরেই থেকে যায়। এখন চুলার সর্বনিম্ন তাপমাত্রায় এটাকে আমি এই হাঁড়িতে বেক করব 50 মিনিটের জন্য। আমি এই দইটা যতবারই বানিয়েছি 50 মিনিটই লেগেছে। ঠিক 50 মিনিট পরে দইটা অনেকটা নরম থলথলে এরকমটা হয়ে আসবে, কিন্তু এর চেয়ে বেশি শক্ত করতে গেলে দই থেকে ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই 50 মিনিট পরে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে এই হাঁড়ির ভেতরেই রেখে দেব আরও 2 ঘন্টা এই উষ্ণ গরম অবস্থায়। আর অন্যদিকে যেই ছোট বাটিতে দইটা আমি জমিয়েছিলাম সেটা হতে সময় লেগেছে 20 মিনিট। ঠিক 20 মিনিট পরে এটাও অনেকটা নরম আছে। এখন এই অবস্থায় এই হাঁড়িতে চুলা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে রেখে দেব আরও 20 মিনিট। এই ছোট বাটিতে প্রত্যেকবারই আমার 20 মিনিট লাগে এবং বড় বাটিতে সময় লাগে 50 মিনিট। আর দইগুলো জমে গেলে এটাকে ফ্রিজে অবশ্যই রাখতে হবে সেট হওয়ার জন্য। আর এই টিপসটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। প্রত্যেকটা স্টেপ পার করার পরে সবশেষে দইটা এই অবস্থায় এসছে। এর নরম ভাবটা চলে গেছে এবং দইটাও সেট হয়ে গেছে। এটা ওভারবেক হয়নি, আবার নরমও হয়নি। পারফেক্ট দই যেমনটা হয় এই দইটাও ঠিক তেমনটাই হয়েছে। তবে চেষ্টা করবেন 2 ইঞ্চির বেশি উঁচু বাটি অ্যাভয়েড করতে, তা না হলে সময়টা আরও বেশি লাগবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং সব টিপস এবং ট্রিক্স ফলো করে বানাতে পারলে আপনাদের দইটাও হয়তো এরকমই হবে। যদি রেসিপিসগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী কোনো এপিসোডে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।